আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা যে যেখানে আছেন সাবধানে আছেন এবং নিরাপদে আছেন। আজকের এই ভিডিওতে আমরা একটি মাইক্রোফোনের আনবক্সিং করতে যাচ্ছি। এটি হচ্ছে রোড কোম্পানির একটি মাইক্রোফোন। এর মডেল হচ্ছে রোড NT2A। আমরা যদি মাইক্রোফোনটির প্যাকেজিং এর দিকে দেখি, এটা আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্যাকেজিং করা হয়েছে। আমরা যদি ফিচারগুলোর কথা আসলে সংক্ষেপে বলি, এক্ষেত্রে আসলে আপনি তিনটি মোডে আপনি সাউন্ড রেকর্ড করতে পারবেন। একটি মোডে আসলে চারপাশ থেকে সাউন্ডটা নেবে, আরেকটি মোডে হচ্ছে শুধুমাত্র সামনে থেকে সাউন্ডটা ক্যাপচার করবে, এবং অপর আরেকটি মোডে হচ্ছে সামনে এবং পিছন থেকে সাউন্ডটা ক্যাপচার করবে। আর এই মাইক্রোফোনটির সাথে আসলে শক মাউন্টটি দেওয়া আছে, যার কারণে যদি আপনার আসলে মাইক্রোফোনের সামান্য নাড়াচাড়াও হয় তাহলে আসলে যে নয়েজ ক্যাপচার করবে না। এর সাথে আমরা পাচ্ছি একটি এক্সএলআর কেবল, যার দৈর্ঘ্য হচ্ছে প্রায় 6 মিটার, এবং তার সাথে আছে 10 বছরের ওয়ারেন্টি। এবং এই ওয়ারেন্টি নেওয়ার জন্য আপনাকে রোডের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে। এবার তাহলে মাইক্রোফোনটি আনবক্স করা যাক। বিসমিল্লাহ। প্যাকেজিং খুবই সুন্দর করে দেওয়া আছে। এখানে আমরা এই পাশে খালি এমটি এবং অপর পাশটিও খালি, সাইজ ঠিক করার জন্য দেওয়া হয়েছে। দেখা যাক, এর ভিতরে শক মাউন্ট দেওয়া আছে, আমরা একে একে বের করি। তারপর এই দিকে রোডের কিছু স্টিকার দেওয়া আছে। এটি হচ্ছে মাইক্রোফোনটি। এবং এটি হচ্ছে 6 মিটার লম্বা এক্সএলআর কেবল। আমরা সবগুলো বের করলাম, প্যাকেটটা সাইডে রেখে দিই। আমরা প্রথমে শক মাউন্টটাই আনবক্স করি। শক মাউন্টের উপরে আমরা দেখতে পাচ্ছি যে একটি পপ ফিল্টার দেওয়া আছে। পপ ফিল্টারে রোড লেখা, যা আপনারা আসলে বিভিন্ন মিউজিক ভিডিওতে দেখে থাকেন। এবং তার নিচে আছে আসলে শক ফিল্টারটি। এটি অনেকটাই হেভি, একদম হাতে নিয়ে আসলে ফিল হচ্ছে। এই জায়গায় আসলে মাইক্রোফোনটি সেট করতে হবে, এবং তাতে হচ্ছে যেদিকে পপ ফিল্টার আপনারা দেখতে পাচ্ছেন, সেটা আমরা সাইডে রেখে দিই। তারপর আমরা আসি এক্সএলআর কেবলের দিকে। রোডের পক্ষ থেকে আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কেবল প্রোভাইড করা হয়েছে, যা আসলে খুবই কাজে দিবে। এবার আমাদের মূল যে আকর্ষণ, আমরা মাইক্রোফোনটি আনবক্স করি। মানে মাইক্রোফোনটি ক্যারি করার জন্য একটি ব্যাগ দেওয়া হয়েছে। এবং এই হচ্ছে মাইক্রোফোন। উপরে যে তিনটি বাটন আছে তা হচ্ছে তিনটি অপশান সিলেক্ট করার হচ্ছে বাটন, এবং তার নিচে যে তিনটি বাটন আছে তা হচ্ছে লো ফ্রিকোয়েন্সিগুলো কাট করার জন্য ব্যবহার করা হয়। এখানে হচ্ছে আমরা তিনটি অপশানে থাকতে পারবো। আর নিচের অপশানটিতে আমরা সিলেক্ট করে দিতে পারবো সে হচ্ছে কোন রেঞ্জে সাউন্ড ক্যাপচার করবে, -5 ডেসিবল, 0 ডেসিবল, -10। এটা আমরা হচ্ছে সিলেক্ট করে দিতে পারবো। টোটাল এখানে আসলে তিনটি অপশানের মধ্যে আমরা 3x3 আসলে 9টি অপশান দেখতে পাচ্ছি এই মাইক্রোফোনটিতে। আর এই মাইক্রোফোনটি হাতে নিয়ে খুব ভারী ফিল হচ্ছে, এবং এর যে হচ্ছে মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে তা খুবই প্রিমিয়াম কোয়ালিটির মেটেরিয়াল। এবং নিচের দিকে লেখা আছে যে মেড ইন অস্ট্রেলিয়া, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে হচ্ছে রোড NT2A লেখা, এবং সেই সাথে হচ্ছে এই মাইক্রোফোনটি হচ্ছে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এই সিরিয়াল নাম্বার দিয়ে আসলে আপনারা রোডের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করবেন তার 10 বছরের ওয়ারেন্টির জন্য। এই মাইক্রোফোনটি আমরা কম্পিউটারের সাথে কানেক্ট করেছি, এবং এই মাইক্রোফোনটি কানেক্ট করার জন্য আমরা ফোকাস রেটের একটি সাউন্ড কার্ড ব্যবহার করেছি। এবং এই মাইক্রোফোনটি ব্যবহার করার জন্য আসলে 48 ভোল্টের ফ্যান্টম পাওয়ার দরকার হয়, যে ফ্যান্টম পাওয়ারটি আসলে সাউন্ড কার্ডটি প্রোভাইড করতে পারছে, যার কারণে আমরা এই মাইক্রোফোনটি ব্যবহার করতে পারছি। এবং এখন এই মাইক্রোফোনটি আছে হচ্ছে কার্ডিওয়েড মোডে, অর্থাৎ একটি হার্টের মতো দেখতে, যে এটা মূলত এখন সামনের দিক থেকে বেশি রেকর্ড করছে। এখন আমি পিছন থেকে কথা বলছি, এখন আপনারা আসলে শুনতে পাচ্ছেন যে সাউন্ডের কী পার্থক্য হয়েছে। এখন আবার আমি সামনের দিকে আছি। এখন আমি অন্য আরেকটি মোডে যাচ্ছি। এখন আমি অমনি ডিরেকশনাল মোডে আছি। এখন এই মাইক্রোফোনটি একই সাথে আমি এখন সামনের দিক থেকে কথা বলছি, এই যে সাইড থেকে কথা বলছি। এখন আমি পিছনের সাইড থেকে কথা বলছি।
এখন আবার অপরের একটি পাশ থেকে কথা বলছি। অমনি ডিরেকশনাল মোডে এই মাইক্রোফোনটি আসলে চতুর্দিক থেকে সাউন্ড রেকর্ড করবে। এখন আমি আবারও এই মাইক্রোফোনটির মোড চেঞ্জ করছি। এখন আমি 8 ফিগার মোডে আছি, যে মোডের মধ্যে আসলে এটি সামনে থেকে বেশি পরিমাণে রেকর্ড করবে এবং একদম পিছন থেকে বেশি পরিমাণে রেকর্ড করবে। অর্থাৎ আমরা যদি সংক্ষেপে বলি যে যখন আমরা অমনি ডিরেকশনাল মোডে থাকবো তখন সে চতুর্দিক থেকে রেকর্ড করবে, যখন কার্ডিওয়েড মোডে থাকবো তখন শুধু সামনের দিক থেকে রেকর্ড করবে, এবং যখন থাকবো হচ্ছে 8 ফিগার মোডে তখন সামনে এবং পিছন থেকে রেকর্ড করবে। এই যে আমি এখন 8 ফিগার মোডে আছি এবং সামনে থেকে কথা বলছি, এখন আমি এক পাশ থেকে কথা বলছি এবং এখন আমি হচ্ছে পিছন দিক থেকে কথা বলছি। আপনারা সাউন্ডের পার্থক্য আশা করি নিজেরাই বুঝতে পারছেন। এখন আমি মোড চেঞ্জ করে আবারও কার্ডিওয়েড মোডে দিচ্ছি। আরেকটা কথা, আপনারা হয়তো আমি যখন এই সাউন্ডে রেকর্ড করছি তখন আসলে পপ ফিল্টার ব্যবহার না করার কারণে সাউন্ডের অ্যাকুরেসি এরকমভাবে হচ্ছে না। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই রুমের যে অ্যাকুস্টিক ট্রিটমেন্ট, ওই ট্রিটমেন্টটা আসলে খুব একটা ভালো নয়, যার কারণে আপনারা অ্যাকচুয়াল যে সাউন্ড যেরকম পাওয়া উচিত সেরকম পাবেন না। কারণ এগুলো হচ্ছে স্টুডিও মাইক্রোফোন এবং হচ্ছে কন্ডেন্সার মাইক্রোফোন, যা প্রচুর পরিমাণে সাউন্ড ক্যাপচার করে। আমরা যদি এই মাইক্রোফোনটি 100% অ্যাকুরেসি পেতে চাই, তার জন্য হচ্ছে রুম অ্যাকুস্টিক ট্রিটমেন্ট করতে হবে। এবং এটি হচ্ছে একটি শক মাউন্ট যা দেওয়া আছে তার মধ্যে লাগিয়ে ব্যবহার করতে হবে, যার কারণে আসলে কোনো নাড়াচাড়া করবে না। এখন আমার হাত অনবরত নড়ছে, যার কারণে আসলে সাউন্ড খুব একটা ভালো আসছে না। আশা করছি এই ভিডিও থেকে আমি আপনাদেরকে এই মাইক্রোফোনটি সম্পর্কে অল্প বিস্তর ধারণা দিতে পেরেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।